হে গাইস, ওয়েলকাম টু ইজি লার্নিং। এই এর উচ্চারণ কখনো কখনো এই, আবার কখনো কখনো এ, আবার কখনো কখনো আ, আবার কখনো কখনো অ এরকম সাউন্ড হয়। তো তোমরা জানো যে এই ভাওয়েলটির উচ্চারণ বিভিন্ন রকম হয় বিভিন্ন জায়গায়। আজকের ভিডিওতে দেখাবো যে কোন জায়গায় এই থাকলে এই এর উচ্চারণ কেমন হয়। আজকের ক্লাসটি হচ্ছে পঞ্চম ক্লাস, অর্থাৎ ডে 5। আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে এই এর বিভিন্ন রকমের সাউন্ড, এই শব্দের কোন জায়গায় থাকলে এই এর সাউন্ড কীরকম হবে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে বলছি, তোমরা যদি পূর্বের পার্টগুলো মিস করে থাকো তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নাও। কারণ এই সিরিজে তোমাদের জন্য থাকছে ধারাবাহিকভাবে উচ্চারণ এবং রিডিং পড়া শেখানোর সিস্টেম। এখানে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি, যেগুলো তোমরা স্টেপ বাই স্টেপ শিখে নিয়ে সঠিকভাবে ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া শিখতে পারবে। আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই এই ভিডিওটি তোমরা কেউ স্কিপ করে দেখবে না, এটা সম্পূর্ণটা দেখবে। স্কিপ করে যদি দেখো তাহলে অনেক কিছুই তোমাদের অজানা থেকে যাবে, মিস করে যাবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করি। প্রথমে দেখাবো এই এর উচ্চারণ কখন এই এরকম হয়। তোমরা অনেকেই এই লেটারটাকে ভুলভাবে উচ্চারণ করে থাকো। তোমরা এটাকে এ বলো, এটা কিন্তু এ নয়, এটার সঠিক উচ্চারণটা হচ্ছে এই, এই এরকম। তো চলো দেখি এই এর উচ্চারণ কখন এই এরকম হবে। যখন দেখবে কোনো একটি সিলেবলে এই এর পরে ওয়াই, ই অথবা আই আছে, তখন এই এর উচ্চারণ এই এরকম হবে। যেমন উদাহরণস্বরূপ দেখো, CATE খেইট। এখানে লক্ষ্য করো সি এর উচ্চারণ ক এর মতো হয়। তোমরা জানো যে সি এর দুইটা উচ্চারণ হয়, একটা হচ্ছে স এর মতো আর একটা হচ্ছে ক এর মতো। তো স এর মতো হয় যখন সি এর পরে ওয়াই, ই অথবা আই থাকে, আর অন্য সমস্ত ক্ষেত্রে সি এর উচ্চারণ ক এর মতো হয়। মানে সঠিক উচ্চারণটা হয় ক এবং খ এর মাঝামাঝি উচ্চারণটা। তো এখানে দেখো সি এর পরে এই, তাই এখানে সি এর উচ্চারণটা ক এর মতো হবে। এবং লক্ষ্য করো যে এই এর পরে কি আছে, যে ঠি ই, মানে একটা সিলেবলের মধ্যে এই এর পরে আরও একটা ভাওয়েল আছে ই, তাই এখানে এই এর সাউন্ডটা হবে এই এরকম। আর হ্যাঁ, তোমরা যদি সিলেবল না চিনে থাকো তাহলে মনে রাখবে, কোনো শব্দের ক্ষুদ্রতম যে অংশটুকু একবারে উচ্চারণ করা হয় তাকে ওয়ান সিলেবল বলা হয়, মানে একটা সিলেবল বলা হয়। যেমন উদাহরণস্বরূপ দেখো, ইনঠার, ইনঠার এই শব্দের মধ্যে কয়টা সিলেবল আছে? ইন একটা এবং ঠার আরেকটা, দুইটা সিলেবল আছে। কারণ এই শব্দটা উচ্চারণ করতে গেলে এটাকে দুইবারে উচ্চারণ করতে হয়, একবারে ইন আরেকবারে ঠার, ইনঠার। তার মানে এখানে দুইটা সিলেবল আছে। আবার দেখো বিউটিফুল, এখানে দেখো বিউটিফুল তিনটা সিলেবল আছে। এই বিউটিফুল শব্দটা তিনবার উচ্চারণ করতে হয়, বিউটিফুল। লক্ষ্য করো বিউটিফুল তিনবারে উচ্চারণ করতে হয়, তাই এখানে তিনটা সিলেবল আছে। তো সিলেবল সম্পর্কে আজকে বিস্তারিত বলবো না, কারণ সিলেবল সম্পর্কে ভিডিও তৈরি করে দেওয়া হয়েছে ইতিপূর্বে। তোমরা যদি মিস করে থাকো তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও, তাহলে সিলেবল সম্পর্কে ভালোভাবে ধারণা চলে আসবে। তাহলে যে কথাটা বলছিলাম, যে একটা সিলেবলে এই এর পরে যদি ওয়াই, ই অথবা আই থাকে তাহলে এই এর উচ্চারণটা হবে এই এরকম। আর এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবে, যে শব্দের শেষে ই থাকলে ই এর সাউন্ড হয় না, ই অনুচ্চারিত থাকে, সাইলেন্ট থাকে। CATE খেইট, এখানে লক্ষ্য করো এই শব্দের শেষে ই থাকার কারণে এই এর সাউন্ডটা এই এরকম হয়েছে। তবে শব্দের শেষে ই থাকলে সেটা অনুচ্চারিত থাকে, সাইলেন্ট থাকে, সে কারণে আমরা ইটার উচ্চারণ করব না, অর্থাৎ খেইটে এরকম উচ্চারণটা আমরা করব না, আমরা উচ্চারণটা করব খেইট। একইভাবে আরও কয়েকটা উদাহরণ লক্ষ্য করো, DATE ডেইট, FATE ফেইট, GATE গেইট,
টি ই, হেইট। এখানে আমি কয়েকটা উদাহরণ তোমাদেরকে দিয়ে দিলাম, স্যাম্পল। তো এগুলোর মতো এরকমভাবে সাউন্ডগুলো হবে যখন দেখবে একটা সিলেবলে, অর্থাৎ একটা শব্দের যে অংশটুকু একবারে উচ্চারণ করা হয় সেখানে এই এর পরে ওয়াই ই অথবা আই আছে, তখন এই এর উচ্চারণটা হবে এই, এরকমভাবে। এরপর চলো দেখি এই এর উচ্চারণ কখন এরকম হয়। যখন দেখবে এই এর আগে এবং পরে কনসোনান্ট আছে তখন এই এর উচ্চারণটা হবে আবার যখন দেখবে শব্দের শুরুতে এই আছে তখন এটার উচ্চারণটা হবে উদাহরণস্বরূপ লক্ষ্য করো, BAD, ব্যাড। লক্ষ্য করো এই এর উচ্চারণটা কেমন হয়েছে, এরকম হয়েছে। তোমরা জানো বিতে ব, এইতে এখানে সাউন্ডটা আসছে মানে জ ফালা আকার এরকম, আর ডিতে জানো ড, তাহলে বয় জ ফালায় আকার, তারপরে হচ্ছে ড, কি হয়, ব্যাড। তো এরকমভাবে যখন দেখবে যে এই এর আগে এবং পরে কনসোনান্ট আছে তখন এই এর উচ্চারণটা হবে কিছু উদাহরণ দেখো, CAD, খ্যাড, DAD, ড্যাড, FAD, ফ্যাড, GAD, গ্যাড, HAD, হ্যাড। এছাড়াও লক্ষ্য করো জ্যাক। অথবা দেখো এখানে শব্দ দুটো এই এর আগে এবং পরে কনসোনান্ট আছে যার কারণে এই এর উচ্চারণটা এরকম হয়েছে, অর্থাৎ জ ফলা আকার এরকম আসছে এই এর উচ্চারণটা, স্যাক অথবা জ্যাক। আবার শব্দের শুরুতে এই থাকলে এই এর উচ্চারণ হয় যেমন উদাহরণস্বরূপ দেখো অ্যাড, অ্যাজ, অ্যান, অ্যাপল, অ্যাম্পলিফিকেশন। এখানে লক্ষ্য করো শব্দের শুরুতে এই থাকার কারণে এই এর উচ্চারণ হয়েছে এরকম, অর্থাৎ জ ফলা আকার বা এরকম সাউন্ডটা আসছে এরপরে চলো দেখি তৃতীয় নম্বর উচ্চারণটা, অর্থাৎ এই এর তৃতীয় নম্বর উচ্চারণ এটা কখন হয়, যখন দেখবে কোনো শব্দে ডাবল এই আছে অথবা এই এর পরে আর অথবা FT অথবা ST আছে তখন এই এর উচ্চারণ হবে উদাহরণস্বরূপ দেখো ফার। এখানে লক্ষ্য করো তোমরা জানো এফে ফ হয়, আর এই এর পরে আর থাকলে এই এর উচ্চারণটা এরকম হয়, বা আকার হয়। তারপরে তোমরা জানো আর এ র হয়, তাহলে FAR কি হবে, ফার। এখানে এই এর পরে আর থাকার কারণে এই এর উচ্চারণটা এরকম হয়েছে, বা আকার হয়েছে, ফার। আরও কিছু উদাহরণ দেখো, ফার্ম, খার্ড, বার্ড। তো এরকমভাবে যখন দেখবে এই এর পরে আর আছে তখন এই এর উচ্চারণটা হবে আবার যখন দেখবে এই এর পরে F এবং T আছে তখন এই এর উচ্চারণটা হবে যেমন দেখো উদাহরণস্বরূপ ক্রাফট, আফটার, শাফট। এখানে লক্ষ্য করো যে তোমরা জানো সিতে হয় ক এবং আরে হয় র, তো সি এবং আর এর মাঝখানে যেহেতু কোনো ভাওয়েল নেই তাই এই দুটো কী হবে, যুক্তবর্ণ হবে। সিতে ক এবং আরে হবে র, অর্থাৎ র ফলা, কর সাথে র ফলা যুক্ত হয়ে যাবে, এবং এই এর পরে FT থাকার কারণে এই এর উচ্চারণটা হবে বা আকার। তারপরে এফে উচ্চারণ হয় ফ এবং টিতে হয় ট। তো এফ এবং টি এর মাঝে যেহেতু কোনো ভাওয়েল নেই তাই এখানে আমাদের উচ্চারণটা কী হবে, যুক্তবর্ণ হয়ে যাবে, ফয় ট হবে, যুক্তবর্ণ হয়ে যাবে। তাহলে কি হয়, কয় র ফলা আকার ক্রা, তারপরে ফয় ট, ক্রাফট। এরকমভাবে পরবর্তী উদাহরণগুলো এরকমভাবে হবে যে আফটার, শাফট, শাফট। এখানে লক্ষ্য করো যে এস এবং এইসে উচ্চারণ হয় এরকম সাউন্ড, মানে তালব্য এর যে সাউন্ডটা হয় ওরকম তালব্য হয়। আর এইতে এখানে আকার হবে কেন, কারণ
এই এর পরে আছে এফ এবং টি, তাই এই এর উচ্চারণটা হবে আকার বা আ। তাহলে ছয় আকার দিলে কি হয়? সা। তারপরে এফ এবং টি এর মাঝে যেহেতু কোনো ভাওয়েল নেই, তাই এই দুটো হবে যুক্তবর্ণ, মানে ফয় ট। তাহলে আমাদের উচ্চারণটা কি হচ্ছে? ছয়াকার সা এবং ফয় ট, শাফট, এরকম। অর্থাৎ মনে রাখবে এই এর পরে এফটি থাকলে এই এর উচ্চারণটা হবে আ, এরকমভাবে ক্রাফট, আফটার, শাফট। আবার এই উদাহরণগুলো লক্ষ্য করো। এখানে লক্ষ্য করো যে ফার্স্ট, এই এর উচ্চারণ কেমন হয়েছে? আ, এরকম সাউন্ড আসছে, কারণ এখানে এই এর পরে এস এবং টি আছে। তোমাদের রুলসে বলা হয়েছে যে এই এর পরে এসটি থাকলে এই এর উচ্চারণটা হবে আ। তো এখানে লক্ষ্য করো এফ এ ফ, এইতে এখানে উচ্চারণটা আসছে আ, মানে আকার। এরপরে এস এ স, টিতে ট, তাহলে কি হয়? যে ফার্স্ট, এফ এ ফ, এইতে আকার ফা, এবং এস এবং টি এর মাঝে কোনো ভাওয়েল নেই, অর্থাৎ এস এবং টি হবে যুক্তবর্ণ, ছয়টা হবে। তাহলে ফার্স্ট। এরকমভাবে আরও কয়েকটা উদাহরণ দেখো। মাস্ট, ফার্স্ট, লাস্ট। লক্ষ্য করো এই এর উচ্চারণটা কি হয়েছে এখানে? আ, এরকম। তো এরকমভাবে যখন দেখবে এই এর পরে এসটি আছে, তখন এই এর উচ্চারণ হবে আ। এরপরে এছাড়াও তোমাদের বলা হয়েছে রুলসে যে ডাবল এই থাকলে এই এর উচ্চারণ হয় আ। যেমন উদাহরণস্বরূপ দেখো বাস। তো এরকমভাবে যখন দেখবে কোনো শব্দে ডাবল এই আছে, তো ডাবল এই এর উচ্চারণ হবে আ বা আকার। আবার এই এর পরে আর থাকলে এই এর উচ্চারণ হবে আ। আবার এই এর পরে এফটি অথবা এসটি থাকলে এই এর উচ্চারণ হবে আ। এরপরে চতুর্থ নম্বর উচ্চারণটা লক্ষ্য করো যে অ, এই এর উচ্চারণ কখন অ হয়? যখন দেখবে এই এর পরে ইউ, ডাব্লিউ অথবা এলটি কিংবা ডাবল এল আছে, তখন এই এর উচ্চারণ হবে অ। তবে এখানে একটুখানি লক্ষ্য রাখবে যে যখন এই এর পরে ইউ, ডাব্লিউ, এলটি অথবা ডাবল এল থাকবে, তখন আমেরিকান অ্যাকসেন্টে অ হয় উচ্চারণ, মানে স্বর অ আমরা যেরকম সাউন্ডটা করি সেরকমভাবে অ, এরকম সাউন্ড হবে। কিন্তু ব্রিটিশ অ্যাকসেন্টে এটার উচ্চারণ হয় ও, এরকম, মানে ওকারের মতো ও, এরকম সাউন্ড হয়। অর্থাৎ আমেরিকানরা অ এরকম সাউন্ড করে এবং ব্রিটিশরা ও এরকম সাউন্ড করে। যেমন উদাহরণস্বরূপ দেখো LAW, ল, আমেরিকানরা বলে ল, আর ব্রিটিশরা এটাকে বলে লো। তো আরও কয়েকটা উদাহরণ লক্ষ্য করো। SAW, স, আমেরিকান অ্যাকসেন্টে হবে স, আর ব্রিটিশ অ্যাকসেন্টে হবে স। তো তোমরা যে কোনো একটা উচ্চারণ করলেই হবে, সমস্যা নাই। স উচ্চারণ করতে পারো, আবার স উচ্চারণ করতে পারো। তাহলে BAU কি হবে? ব অথবা বো। CAU, ক অথবা কো। DAU, ড অথবা ডো। এরকমভাবে সাউন্ডগুলো হবে। এবার দেখো ALL, অল, আমেরিকান অ্যাকসেন্টে অল, আর ব্রিটিশ অ্যাকসেন্টে অল, এরকম অল। আবার অল্টার, লক্ষ্য করো অল্টার, এখানে কি আছে যে এই এর পরে এলটি আছে, যার কারণে এই এর উচ্চারণটা অ, এরকম হবে অল্টার। আর আমেরিকান অ্যাকসেন্টে অল্টার, ব্রিটিশ অ্যাকসেন্টে অল্টার, অল্টার, এরকম। এরপর দেখো যে অল টুগেদার অথবা অল টুগেদার। তোমরা এটার উচ্চারণটা অ অথবা ও যে কোনো একটা করতে পারো। আমেরিকান অ্যাকসেন্টে হলে অ, এরকম সাউন্ড করবে, আর ব্রিটিশ অ্যাকসেন্ট যদি ফলো করো তাহলে ও, এরকমভাবে সাউন্ড করবে। তাহলে মনে রাখবে এই এরপরে ইউ, ডাব্লিউ অথবা এলটি কিংবা ডাবল এল যদি থাকে, তাহলে এই এর উচ্চারণ করবে অ।
এই এর পরে ওয়াই ই অথবা আই থাকলে এই এর উচ্চারণ করবে এই, এরকম। এবং এই যদি শব্দের শুরুতে থাকে তাহলে এই এর উচ্চারণ হবে এ। আবার এই যদি কনসোনান্টের মাঝে, অর্থাৎ আগেও কনসোনান্ট এবং পরেও কনসোনান্ট আছে, এরকম অবস্থায় থাকে তাহলে এই এর উচ্চারণ হবে এ। তারপর ডাবল এই যদি থাকে তাহলে তার উচ্চারণ হবে আ। এবং এই এর পরে আর, এফটি অথবা এসটি থাকলে এই এর উচ্চারণ হবে আ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। পরবর্তী ক্লাসগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্যে।